वेलकम फ्रेंड्स, तुम्हारे सकल के स्वागत जाची। फ्रेंड्स, तुम्हारा जरा त्रिपुरा फायर सार्विसर लिखित परीक्षा बसते जाओ, तुम्हारा जानो आफ्टर दुर्गा पूजार पर ही तुम्हारे लिखित परीक्षा फाइनल होच्छे। तुम्हारा तुम्हारे सिलेबस सम्बन्धे पूरा धारणा आछे, क्योंकि फर्स्ट क्लासे दो नम्बर क्लास, फर्स्ट क्लासे तुम्हारे सिलेबस सम्बन्धे सम्पूर्ण धारणा तुम्हारे दिए, फर्स्ट क्लासे फायर सेफ्टिर उपरे गुरुत्वपूर्ण किछु जेनारेल नलेजर क्लस करिए। तुम्हारा जरा देखो अवश्य क्लसट मिस करना, देखे ने आई बटने पे जाबा प्ले लिस्टे भिजिट कर पे जा। ठीक है, आजकल क्लसटा हो त्रिपुरा कारेंट अफेयार्स। त्रिपुरा कारेंट अफेयार्सर उपर तुम्हारे थको दस नम्बर, एकशर मध्य दस नम्बर, अनेक बड़ो क्योंकि एक नम्बर ये दस नम्बर थको शुद्ध त्रिपुरा कारेंट अफेयार्स। तपर नैशनल कारेंट अफेयार्सर उपर आलदा थक वर्ल्डर उपर कारेंट अफेयार्सर उपर आलदा मार्क थक। ठीक है, तेल आजकल क्लस अठारो के बीस क्वेश्चन शुद्ध त्रिपुरार उपरे इम्पोर्टेंट दिखे आलोचना करब। ठीक है, ओके चलो आजकल प्रथम क्वेश्चन की देखो। और नतून दर्शक अवश्य चैनल के सबसक्राइब कर पास अपशनल बेल्ट के प्रेस कर रखें, गवर्नमेंट जॉब इनफॉरमेशन और विभिन्न कम्पिटेटिव एग्जाम प्रिपारेशनर। ठीक है, चलो आजकल प्रथम क्वेश्चन की देखो, एक नम्बर क्वेश्चन। और हमें क्लस क्योंकि रेगुलर दीते हैं जेदिन के पार्छी रात्रि आठटार समय तुम्हारे जो क्लस नहीं आसश्य तुम्हारा अटेंड करो। के 2022 साले त्रिपुरा विभूषण सम्मान भूषित हन, त्रिपुरा विभूषण सम्मान 2022 साले, मोस्ट इम्पोर्टेंट क्वेश्चन, के भूषित हन। तुम्हारा जरा जाना अवश्य कमेंट्स कर। ठीक है, सठिक उत्तर क्यों है? सठिक उत्तर हो जाए ऑप्शन सी नम्बर, देखो डॉक्टर प्रदीप सान्याल। डॉक्टर प्रदीप सान्याल उन्नी 2022 साले त्रिपुरा विभूषण सम्मान सम्मानित हन। प्रत्येक बचरे त्रिपुरा विभूषण सम्मान देवा 2022 साले पे डॉक्टर प्रदीप सान्याल। ओके चलो नेक्स्ट क्वेश्चन की देखो, दो नम्बर क्वेश्चन। के 2022 साले महारानी कांचन प्रभा देवी स्मृति सम्मान अर्जन करें, महारानी कांचन प्रभा देवी स्मृति सम्मान अर्जन करें, मोस्ट इम्पोर्टेंट क्वेश्चन 2022 साले के। यस, सठिक उत्तर जीवे दीपाली देव वर्मा, दीपाली देव वर्मा, हाँ ऑप्शन सी हो सठिक उत्तर। ठीक है, दीपाली देव वर्मा 2022 साले कांचन प्रभा देवी स्मृति सम्मान अर्जन करें। ठीक है, ओके चलो नेक्स्ट क्वेश्चन देखो, तीन नम्बर क्वेश्चन। मिशन 100 विद्याज्योति स्कीमे आगामी तीन बचरे कत खरच कर त्रिपुरा गवर्नमेंट। मिशन जे विद्याज्योति 100 स्कूल के विद्याज्योतर आवत्य आना हो तुम्हारा सकले जान, तर त्रिपुरा गवर्नमेंट एक स्कीमर जो एक खरच किन्तु रेखे बजेट। ठीक है, कत टाका से ही बजेट बा खरचा रखा हो सठिक उत्तर क्यों है? यस, सठिक उत्तर हो जाए 500 कोटी। हाँ मोस्ट इम्पोर्टेंट क्वेश्चन, 500 कोटी टाका। ठीक है, मिशन 100 विद्याज्योति स्कीमे आगामी तीन बचरे त्रिपुरा गवर्नमेंट 500 कोटी टाका खर्चा करबे। ओके ओके, अच्छा तुम्हारे इनफरमेशन दीते चाहिए, तुम्हारा जानो सकले मैक्सिमाम अने के लिए नहींचो जो हमारा क्योंकि त्रिपुरा फायर सर्विसर उपर एक गाइडबुक पब्लिश करेछि। मोस्ट इम्पोर्टेंट क्वेश्चनगुलो नहीं सम्पूर्ण सिलेबस एखाने कवर करा हयेछे, एक्सेप्ट जे ग्रामर पोर्शन जो तुम्हारे घरे प्रैक्टिस करते हो पोर्शन छोड़े, प्लस सिम्पलि एरिथमेटिक्स एक चार नम्बर थके पोर्शन छाड़ा, बाकी सम्पूर्ण सिलेबस क्योंकि से बुकटर मध्य कवर कर। सब चे बड़ो कथा हलो जो तुम्हारे जो इंटरव्यू बोर्डर संगे जो सररा जुक्त आदर थे क्योंकि हमें गाइड नहीं तरह के जरा लिखित परीक्षार संगे जुक्त आदेश गाइड नहीं बुकटा तैरी कर। ठीक है, हमारे सर तो रही प्लस तरह के गाइड नहीं बुकटा तैरि कर, बुकटा तुम्हारे जो खूब ही काजे आसें। ठीक है, तुम्हारा मैक्सिमाम अने के लिए नहींचो जरा नी बोल बुकटार मूल्य 350 टाका रखा हो, 350 टार मूल्य तुम्हारा बुकटा नहीं बुकटा तुम्हारे लिखित परीक्षा क्लियर करते सहाज्य कर। ठीक है, एक्सट्रा को सोर्स थे कि देखते होना, यटार मध्य सम्पूर्ण सिलेबस कवर कर। ये तुम्हारे जो हमारे क्वेश्चनगुलू नहीं आसि एखे क्योंकि जानुरी आगस्ट पर्यंत त्रिपुरार मोस्ट इम्पोर्टेंट कारेंट अफेयार्सर आलदा कर देवा आज, नैशनल कारेंट अफेयार्स आलदा कर देवा आज, वर्ल्डर उपर कारेंट अफेयार्स आलदा कर देवा आज, स्पोर्ट्सर उपर कारेंट अफेयार्स आलदा कर देवा आज, सब किस आलदा आलदा कर देवा आज। ये पोर्शन हमारा क्योंकि से बुकटी उठिए, क्वेश्चनगुलू तुम्हारा एखे नोट ना करलो चलबे, से बुकटा नीले किन्तु ये क्वेश्चनगुलो सबगुलो तुम्हारा पे जाबे। ठीक है, त्रिपुरा उपर एमन मोस्ट इम्पोर्टेंट जानुआरी थेके आगस्ट पर्यंत क्वेश्चनगुलो रखा हुआ है। ठीक है, एकदम पार्ट बाय पार्ट फायर सेफ्टिर उपरे सब किछु रखा हुआ है। ठीक है, आमी बोलबो बुकटा तुम्हारा निये नाओ, किभाबे नेबे भिडियो डेस्क्रिप्शने आमादेर कर्मबार्ता अनलाइन लाइब्रेरी लिंक आछे, सेई लाइब्रेरी लिंके भिजिट करबे, भिजिट करार पर पे करबे, पे करार पर डाउनलोड करे निये नेबे। ठीक है, सम्पूर्णटा किन्तु पीडिएफ आकारे हबे। ओके, कोनो समस्या होले अवश्य आमादेर संगे टेलिग्रामे
বা ইমেলে যোগাযোগ করতে পারবে। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন দেখো, চার নম্বর কোশ্চেন। ত্রিপুরার নবনির্মিত বিমানবন্দরের নতুন টার্মিনাল উদ্বোধন করেছেন কে? ত্রিপুরার নবনির্মিত বিমানবন্দরের নতুন টার্মিনাল উদ্বোধন করেছেন কে? কী হবে সঠিক উত্তর? ইয়েস, সঠিক উত্তর হয়ে যাবে নরেন্দ্র মোদি। ঠিক আছে, কত তারিখ করেছেন? 4th January সেটা। হ্যাঁ, কত তারিখ, তারিখটার সঙ্গে তোমরা মনে রাখবে, নরেন্দ্র মোদি করেছেন 4th January। ঠিক আছে, মনে রাখবে। চলো নেক্সট কোশ্চেনটা দেখো, 5 নম্বর কোশ্চেন। ত্রিপুরার 44তম ককবরক দিবস কবে পালিত হয়? 44তম ককবরক দিবস কবে পালিত হয় বা পালন করা হয়? কী হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হয়ে যাবে 19 জানুয়ারি। মনে রাখবে, প্রত্যেক বছর 19 জানুয়ারি ককবরক দিবস পালন করা হয়। এবার 2022 যে ককবরক দিবস পালন করা হয়েছে সেটা হলো 44, মানে 44তম। ক্লিয়ার? এটা মনে রাখবে যে 19 জানুয়ারি 2022 যে ককবরক দিবস পালন করা হয়েছে সেটা কততম ছিল। এভাবে কোশ্চনটা আসতে পারে কিন্তু। ঠিক আছে, তাহলে 44তম। হ্যাঁ, চলো নেক্সট কোশ্চেনটা দেখো, 6 নম্বর কোশ্চেন। রাজ্যের 44তম ককবরক দিবস কোথায় পালিত হয়? যে রাজ্যের যে 44তম ককবরক দিবস সেটা কোথায় পালন করা হয়? আগরতলা কোথায় পালন করা হয়? সেটা পালন করা হয় রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। হ্যাঁ, রবীন্দ্র শতবার্ষিকী ভবনে পালন করা হয়। ঠিক আছে, চলো চলো নেক্সট কোশ্চেন দেখো, 7 নম্বর কোশ্চেন। কবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি মুখ্যমন্ত্রী ত্রিপুরা গ্রাম সমৃদ্ধি যোজনার উদ্বোধন করেন? কবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি মুখ্যমন্ত্রী ত্রিপুরা গ্রাম সমৃদ্ধি যোজনার উদ্বোধন করেন? কবে করেন? কী হবে সঠিক উত্তর? ইয়েস, সঠিক উত্তর হয়ে যাবে 4th January। হ্যাঁ, তখন নরেন্দ্র মোদী 4th January সে উদ্বোধন করেছিলেন। ঠিক আছে, আর 5 জানুয়ারি কী করেছিলেন? নতুন বিমানবন্দরের উদ্বোধন। ঠিক না, তখন নরেন্দ্র মোদীর ভিজিটকালেই সেটা হয়েছিল। হ্যাঁ, মনে রাখবে 4th January অবশ্যই অপশন বি হবে সঠিক উত্তর। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন দেখো, 8 নম্বর কোশ্চেন। কে MBB কলেজে বায়োটেক ক্লাবের উদ্বোধন করেন? কে MBB কলেজ এ বায়োটেক ক্লাবের উদ্বোধন করেন? কে করেন? কী হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হয়ে যাবে জিষ্ণু দেববর্মন। হ্যাঁ, জিষ্ণু দেববর্মন, ডেপুটি CM জিষ্ণু দেববর্মন, অপশন বি হবে সঠিক উত্তর। ঠিক আছে, ওকে চলো নেক্সট কোশ্চেন দেখো, 9 নম্বর কোশ্চেন। আচ্ছা, MBB কলেজের কিন্তু সম্প্রতি কততম যে সেরিমনি পালন করা হয়েছে, কততম, কত বছর পূর্তি হয়েছে, তার জন্য কিন্তু বড় একটা অনুষ্ঠানও করা হয়েছে রিসেন্টলি, কিছুদিন আগেই। তোমরা যারা জানো অবশ্যই কমেন্টস করে জানাবে। ঠিক আছে, ওকে চলো নেক্সট কোশ্চেন দেখো, 9 নম্বর কোশ্চেন। ত্রিপুরার রাবার চাষের অগ্রগতির জন্য দ্য রাবার বোর্ড অফ ত্রিপুরা কোন দেশের সাথে চুক্তি স্বাক্ষর করেছে? ত্রিপুরার রাবার চাষের অগ্রগতির জন্য ত্রিপুরা রাবার বোর্ড কোন দেশের সাথে চুক্তি স্বাক্ষর করেছে? কী হবে সঠিক উত্তর? ইয়েস, সঠিক উত্তর হয়ে যাবে সিঙ্গাপুর। হ্যাঁ, অপশন সি হবে সঠিক উত্তর। সিঙ্গাপুরের সঙ্গে কিন্তু একটি চুক্তি স্বাক্ষর করেছে যে ত্রিপুরা রাবার বোর্ড ত্রিপুরা রাবার চাষের অগ্রগতির জন্য। ঠিক আছে, ওকে চলো নেক্সট কোশ্চেনটা দেখো, 10 নম্বর কোশ্চেন। কে 2022 সালে শচীন দেববর্মন স্মৃতি সম্মান পুরস্কার পান? কে 2022 সালে শচীন দেববর্মন স্মৃতি সম্মান পুরস্কার পান? মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এগুলো, 1 নম্বর কোশ্চেন, 2 নম্বর কোশ্চেন, 3 নম্বর, এটা 10 নম্বর কোশ্চেনটা, তিনটা কিন্তু সেম ক্যাটাগরি। হ্যাঁ, যে কোনো একটি কোশ্চেন আসার চান্স কিন্তু রয়েছে। হ্যাঁ, 2022 সালে শচীন দেববর্মন স্মৃতি পুরস্কার পান, কী হবে সঠিক উত্তর? ইয়েস, সঠিক উত্তর হয়ে যাবে সুবিমল ভট্টাচার্য। হ্যাঁ, সুবিমল ভট্টাচার্য 2022 সালে শচীন দেববর্মন স্মৃতি সম্মান পুরস্কার পান। হ্যাঁ, ওকে চলো নেক্সট কোশ্চেন দেখো, 11 নম্বর কোশ্চেন। 2022 সালে ত্রিপুরার কততম স্টেট হুড ডে পালিত হয়? স্টেট হুড ডে পালিত হয় 2022 সালে, এটা কততম ছিল? ইয়েস, সেটা 50তম ছিল। হ্যাঁ, 50তম, 50। ঠিক আছে, 2022 সালে ত্রিপুরা যে স্টেট হুড ডে পালন করা হয়েছিল সেটা 50তম স্টেট হুড ডে ছিল। হ্যাঁ, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন সবগুলো কিন্তু, একটা থেকে একটা মোস্ট ইম্পর্টেন্ট, 10 নম্বর এখানে থাকবে তোমাদের। চলো নেক্সট কোশ্চেন দেখো, 12 নম্বর কোশ্চেন। ত্রিপুরা সরকার ডুম্বুর লেক পুনর্গঠনের জন্য কত টাকা ধার্য করে? ত্রিপুরা সরকার ডুম্বুর লেক পুনর্গঠনের জন্য কত টাকা ধার্য করে? কত টাকা ধার্য করেছে? ইয়েস, সঠিক উত্তর হয়ে যাবে 6 কোটি টাকা। হ্যাঁ, 6 কোটি, অপশন ডি হবে সঠিক উত্তর। হ্যাঁ,
যে ত্রিপুরা সরকার ডুম্বুর লেকের পুনর্গঠনের জন্য মানে মেরামতি বা পুনর্মরণের জন্য টোটাল 6 কোটি টাকা ধার্য করেছে। ঠিক আছে, ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো। 13 নম্বর কোয়েশ্চেন, ত্রিপুরার কোন জেলা বেস্ট পুলিশ জেলা শিরোপা অর্জন করে? বেস্ট পুলিশ জেলার শিরোপা অর্জন করে কোন, ত্রিপুরার কোন জেলা? মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন কিন্তু এইগুলো। ত্রিপুরার কোন জেলা বেস্ট পুলিশ জেলার শিরোপা অর্জন করে? কোন জেলা? ইয়েস, সিপাইজলা জেলা। হ্যাঁ, 2022 সালে সিপাইজলা জেলা বেস্ট পুলিশ জেলার শিরোপা অর্জন করেছিল। ঠিক আছে, অপশন ডি হবে সঠিক উত্তর। হ্যাঁ, মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এগুলো কিন্তু একদম মিস করবে না। হ্যাঁ, এই ধরনেরই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত আমাদের বুকটার মধ্যে কভার করা রয়েছে। হ্যাঁ, ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো। 14 নম্বর কোয়েশ্চেন, ত্রিপুরার কোন পুলিশ স্টেশন বেস্ট পুলিশ স্টেশনের শিরোপা অর্জন করে? মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, বেস্ট পুলিশ স্টেশনের শিরোপা অর্জন করে 2022 সালে কোন পুলিশ স্টেশন? ইয়েস, মুঙ্গিয়াগামী পুলিশ স্টেশন। হ্যাঁ, মুঙ্গিয়াগামী পুলিশ স্টেশন, যেটা তোমার আমবাসা যাওয়ার পথে পড়ে, 18 মোড়ার মাঝখানে পড়ে। হ্যাঁ, মুঙ্গিয়াগামী পুলিশ স্টেশন, ঠিক আছে, এটা 2022 সালে বেস্ট পুলিশ স্টেশনের অ্যাওয়ার্ড পেয়েছে বা শিরোপা অর্জন করেছে। হ্যাঁ, মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। চলো নেক্সট কোয়েশ্চেন, 15 নম্বর, গন্ডাছড়ার নতুন কী নাম দেওয়া হয়? গন্ডাছড়ার একটি নতুন নাম দেওয়া হয়েছে, সেটা কী? মোস্ট ইম্পর্টেন্ট, গন্ডাছড়ার নতুন কী নাম দেওয়া হয়েছে, একটি নতুন নাম দেওয়া হয়েছে, সেটা কী? ইয়েস, গন্ডা তুইসা। হ্যাঁ, গন্ডা তুইসা, অপশন সি হবে সঠিক উত্তর। গন্ডাছড়ার নতুন নামকরণ করা হয়েছে গন্ডা তুইসা। নতুন নামকরণ মানে অপর আরেকটি নাম দেওয়া হয়েছে। হ্যাঁ, মনে রাখবে, গন্ডা তুইসা। চলো নেক্সট কোয়েশ্চেন দেখো, 16 নম্বর কোয়েশ্চেন, কোকবরক ভাষার প্রতি সম্মান জানিয়ে ত্রিপুরার বড়মুড়া পাহাড়ের নাম পরিবর্তন করে কী নাম রাখা হয়? কোকবরক ভাষাতেই ত্রিপুরার যে বড়মুড়া পাহাড়ের নামটা কিন্তু পরিবর্তন করে আরেকটি নাম রাখা হয়েছে, সেটা কী? কোকবরক ভাষাকে সম্মান জানানোর জন্য। ইয়েস, সঠিক উত্তরে যাবে হাতাই কাতর। হাতাই কাতর, ঠিক আছে, অপশন এই হবে সঠিক উত্তর, এটা কোকবরক ভাষায় নাম, হাতাই কাতর। মোস্ট ইম্পর্টেন্ট, মিস করবে না এগুলো। চলো নেক্সট কোয়েশ্চেন দেখো, 17 নম্বর কোয়েশ্চেন, মিশন 100 বিদ্যাজ্যোতি প্রকল্পটি কবে শুরু করা হয়? এর আগে আমরা কত নম্বর, 4 নম্বর না 5 নম্বর কোয়েশ্চেন কী নিয়ে এসেছি, যে মিশন 100 বিদ্যাজ্যোতি প্রকল্পের জন্য আগামী 3 বছরে কত টাকা বাজেট রাখা হয়েছে খরচ করার জন্য? কত ছিল? 500 কোটি। না, এখন কোয়েশ্চেনটা হলো মিশন 100 বিদ্যাজ্যোতি প্রকল্পটি কবে শুরু করা হয়, কবে এটা শুরু করা হয়েছিল ত্রিপুরা, কী হবে? ইয়েস, 4th জানুয়ারি। হ্যাঁ, 4th জানুয়ারি সেটা শুরু করা হয়েছিল ত্রিপুরাতে। ঠিক আছে, মনে রাখবে, মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। হ্যাঁ, চলো নেক্সট কোয়েশ্চেন দেখো, 18 নম্বর, কোন যোজনার মাধ্যমে ত্রিপুরা রাজ্য সরকার 100% বিদ্যুৎ সংযোগ পৌঁছাতে সফলতা অর্জন করবে? কোন যোজনার মাধ্যমে ত্রিপুরা সরকার 100% বিদ্যুৎ সংযোগ পৌঁছাতে সফলতা অর্জন করবে? ত্রিপুরার প্রত্যেকটি শহরে গ্রামে 100% বিদ্যুৎ সংযোগ পৌঁছাতে ত্রিপুরা সরকার একটি যোজনার নামকরণ করা হয়েছে, সেই যোজনাটি কী? সঠিক উত্তর হয়ে যাবে সৌভাগ্য যোজনা। হ্যাঁ, অপশন এ হবে সঠিক উত্তর, সৌভাগ্য যোজনা। ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, একদম মিস করবে না। ঠিক আছে, 10 নম্বর থাকবে তোমাদের ত্রিপুরা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে, আমি বারবারই বলছি, একদম মিস করবে না। চলো, তাহলে আজকের ক্লাসে আমরা 18টি কোয়েশ্চেন নিয়ে আলোচনা করেছি। নেক্সট দিন যে ক্লাস নিয়ে আসবো, সেই ক্লাসে দেখি আরেকটি সাবজেক্ট বা টপিক্সের উপরে ক্লাস নিয়ে আসবো, অবশ্যই তোমরা অ্যাটেন্ড করবে। হ্যাঁ, কবে নিয়ে আসবো? নেক্সট পরশু না পারলো এরপরের দিন নিয়ে আসবো। ঠিক আছে, আর তোমরা, আমি আবারও বলবো যে 350 টাকা বেশি না, এর মূল্যে তোমরা বুকটি যদি সম্ভব হয় নিয়ে নাও। হ্যাঁ, ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক আছে, সেখান থেকে তোমরা পে করার পরে ডাউনলোড করে নিয়ে নেবে, কোনো সমস্যা হবে না, সমস্যা হলে যোগাযোগ করবে। আমি আরেকটি কথা তোমাদেরকে বলবো, বুকটি নিয়ে তোমরা প্রিন্ট আউট বের করতে চেষ্টা করবে না, নাহলে তোমাদের অনেক পয়সা ওয়েস্টেজ হবে। তোমরা মোবাইলে বা ল্যাপটপে রেখে আরামসে পড়তে পারবে, একদম ক্লিয়ার পিকচার দেওয়া আছে। তোমরা এগুলো তো দেখতে পাচ্ছ, সেগুলো বুকের পেজ কিন্তু। হ্যাঁ, আমাদের বুকেরই পেজ এগুলো। ঠিক আছে, ওকে, মোবাইলে হলে মোবাইল থেকে আরামসে স্টাডি করতে পারবে। ঠিক আছে, তাহলে নেক্সট ক্লাসে দেখা হবে। থ্যাংক ইউ, জয় হিন্দ, বেস্ট অফ লাক।